হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম নতুন একটি সেট নিয়ে। এটা আমাকে একজন কাস্টমার দিয়ে গেছিলো ঠিক করার জন্য। এটা একটা ব্লুটুথ মিউজিক সিস্টেম। তো দেখতেই পাচ্ছ এটার মধ্যে একটা ইনবিল্ট স্পিকার রয়েছে। এছাড়াও এটার ব্যাক সাইডে দুটো স্পিকার লাগানোর জায়গা করা আছে। তো এটাতে যেটা মেনলি সমস্যা কাস্টমারের বক্তব্য অনুসারে, এটা হচ্ছে কি সুইচ দিলে অন হচ্ছে কিন্তু এটা থেকে কোনো রকম সাউন্ড আসছে না। তো এটা হচ্ছে এটার সমস্যা। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, সুইচ দিলাম, সুইচ দেওয়ার পরে দেখতে পাচ্ছ এখানকার কিন্তু ব্লুটুথ যে কিটটা রয়েছে সেটা কিন্তু অন হয়েছে, কিন্তু কোনো রকম কিন্তু সাউন্ড আসছে না। তো আমি এটাকে খুলে দেখব যেটার মধ্যে কী কী সমস্যা আছে। সেই সমস্যাগুলো আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে ফল্টটা ঠিক করার চেষ্টা করছি। তো ভিডিওটি দেখতে থাকো। তো আমি সেটটা খুলে নিয়েছি, ঠিক আছে। তো এবার আমি ফার্স্ট আগে দেখবো যে স্পিকারটা ঠিক আছে কি না। তো তার জন্য আমি মাল্টিমিটারটাকে বাজার মোডে নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছি এখানে একটা বিপ সাউন্ড হচ্ছে, অর্থাৎ স্পিকারটা কিন্তু ঠিক আছে। সুতরাং এখানে অন্য কোনো ফল্ট রয়েছে যেটা আমাকে বের করতে হবে। তো এখান থেকে যে অডিও লাইনটা গেছে স্পিকারে, অডিও লাইনটাও তো দেখছি ঠিকঠাকই আছে। ঠিক আছে, ঠিকঠাকভাবে সোল্ডারিং করা আছে। কোনো তার পার মনে হচ্ছে খুলে গেছে কিনা সেটাও দেখতে হবে। তো তার পারটা সব ঠিকঠাকই দেখতে পাচ্ছি। এই দেখো, এখানে একটা তার খুলে গেছে, ঠিক আছে। তো এই তারটা আমি এখান থেকে রিমুভ করে দিচ্ছি, ঠিক আছে। তারটা দরকার নেই এখান থেকে। বাদ দিয়ে দিচ্ছি। যাই হোক, ফাইনালি আমি এটাকে তৈরি করে ফেললাম। এটা আমার কাস্টমার দিয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ এটা অন হয়ে রয়েছে। এবং এটাতে যেটা ফল্ট হয়েছিল সেটা হচ্ছে ভলিউমের থেকে একটা তার খুলে গিয়েছিল, ভলিউমের নব থেকে। তো আমি তারটা লাগিয়ে দিয়েছি, আর ভলিউমটার মধ্যে একটু ডাস্ট পড়ে গিয়েছিল, যার ফলে ওটার থেকে সাউন্ড ঠিক মতন আসছিল না। তো ওটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি WD-40 দিয়ে। তো যাই হোক, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করে বন্ধুর সাথে শেয়ার করবে। চলো, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।